বাপের দুধই কোথা থেকে পেলে? ছেলের জন্য তোকে কিনা শেষ পর্যন্ত ধুতি খুইয়ে ন্যাংটো হয়ে গায়ে ঘুরতে হলো। আপনি নাকি ওই সাথে গোপালকে এই জামা ধুতি আনতে বলেছেন? হ্যাঁ হ্যাঁ, তাই তো, আমার ছেলে ধুতি জামা আপনি গোপালকে পয়সা দিয়ে খুলিয়ে নিয়েছেন। আসল দাম তো গোপাল এবার পাবে। বাবা, ও বাবা, আমার কথাটা শোনো না বাবা। বাবা, ও বাবা, বাবা একবার আমার কথাটা শোনো। কিবা শোনো না গো বাবা, বাবা, মামা, ও বাবা, বাবা তুমি আমার শাস্তি দিতে চাও, দাও। কিন্তু আমার মুখ ফিরিয়ে চলে যাও না গো বাবা। কথা বলো তুমি, বকো আমাকে, আমার সাথে কথা বলো না গো বাবা। আমার জন্য তোমার ভারী অপমান হয়েছে না গো। আমার ভুল হয়ে গেছে গো বাবা। এই দেখো কান মুলছি, কান মুলছি। ওরে, ঝাঁটাটা নিয়ে আয় তো, ঝেটি আমি আজ ওর সমস্ত বুদ্ধি বিদে করব। দাঁড়া তো, মা দাঁড়া, মা শোনো, দেখি মা মেরে আজকে আমি ওর, দাঁড়া দাঁড়া হাতের মুঠোই নিজেই এলে ফসকাতে দি কেমন করে বলো তো। হা কপাল, তোর জন্য আর কত বিপদে পড়তে হবে বলতো আমাদেরকে। এ যাত্রা না হয় বাঁচলাম, কিন্তু তারপর গায়ের বামুনরা আমাদের উপর খুব চটেছে কমলা। ভয় হয় কমলা, গোপালের কোনো ক্ষতি করবে না তো ওরা। আমি তোর বাপের ধুতি কেড়ে নিয়েছি। কেমন লাগে, কেমন প্যাচে পড়েছিস তুই, এবার দেখ মজা। গোপিটার এত সাহস, আমার বাবাকে হেনস্থা করে, এবার ওর একদিন কি আমার একদিন। Thank you.
এই এবার বল আমায় ডাকলি কেন? সনাতন বাবুর নয় নিমন্ত্রণ পাবেনি, কিন্তু আমরা তো নিমন্ত্রণ থেকে বাদ। এমন তো একটা কিছু কর যাতে আমরা নিমন্ত্রণ পাই। গোপীর আশীর্বাদ যে শুরু হয়ে গেল রে, আমরা কি শুধু গন্ড শুভবো নাকি গোপাল দাদা? আরে না না, তা কেন, তাহলে তাহলে দেখি কি করা যায়। আগে চলো বামুন গুলোকে একটুখানি কথা শুনিয়ে আসি। তখন তো খুব কথা শুনিয়েছিল, আমি নাকি জমিদারের নেমন্তন্নতে বেতের বাড়ি খেতে যাচ্ছি। এবার চল ওদের কথা শোনার পালা। ওইটুকু ছেলে আমাদের নাকে দড়ি দিয়ে ঘোরালো, আপনারা তো ছেড়ে দিলেন, কিছুই করলেন না। ব্রাহ্মণ অসম্মান করতে পারে, এর একটা বিহিত আমি করেই ছাড়বো, নিশ্চয় করবো। আরে শোনো, যত পড়শি আছো মাসি পিসি কাকি বিদ্যের বড়াই করো তোমরা, জাতের বড়াই করো, ভয় দেখিয়ে বেড়াও বলে সবাই জড়ো সড়ো, সবাই ভয়ে জড়ো সড়ো, সবাই ভয়ে জড়ো সড়ো, দাবিয়ে রাখো যাদের তুমি জাতের দোহাই দিয়ে, দাবিয়ে রাখো যাদের তুমি জাতের দোহাই দিয়ে, বুদ্ধি দিয়ে একদিন তারা স্বপ্নে বেছে নিয়ে, তারা স্বপ্নে বেছে নিয়ে, জেনো স্বপ্নে বেছে নিয়ে। জেনে রাখিস আসল কথা জমিদার কেউ না, সবার উঁচু আসল মোদের সবার মাথায় পা, মোদের সবার মাথায় পা, মোদের সবার মাথায় পা। আহা হোরকে যেও না, আহা হোরকে যেও না।
জমিদারকে হাত করে আমাদের চটিয়ে পার পাবি। দেখি দেখি ওই জমিদার তোদের কতদিন সহায় থাকে। তোদের এই জমিদারের এমন অবস্থা করবো না যে দাঁড়াতে পারবে না সে। না আমরা দেখিয়ে দেবো, আমরা বুঝিয়ে দেবো যে ওই জমিদারের থেকে আমরা অনেক বড়। চলো চলো চলো।